ব্যবধানে আমাকে তাদের প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালনের সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। আমি চেষ্টা করব হবিগঞ্জে শুধু হবিগঞ্জ হাই স্কুল এন্ড কলেজ নয়, সবকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যেন অগ্রণী ভূমিকা পালন করতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেয়, সেই দোয়া চেয়ে আমরা সরকারি বৃন্দাবন কলেজে ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি একটি 10 তলা ভবন এবং একটি 6 তলা ভবন অচিরেই আমরা দরপত্র আহ্বানের মাধ্যমে আমরা আমাদের সেই কার্যক্রম শুরু করব। হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, হবিগঞ্জ হাই স্কুল এন্ড কলেজ, জেকে স্কুল এন্ড কলেজ সহ বিকেটিসি সহ আমাদের উচ্চ বালিকা বিদ্যালয় সহ এই শহরে যে কতটি শিক্ষা প্রতিষ্ঠান আছে আমাদের সুযোগ্য জেলা প্রশাসককে সামনে রেখে ওনার মাধ্যমে আমরা আমাদের প্রকল্পগুলি তৈরি করে আমরা আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, রাষ্ট্রের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেবের কাছ থেকে এই অর্থের বরাদ্দ নিয়ে আমরা প্রমাণ